अरमा इस दिल का तुमको मेरे जन्म का ये शुभ दिन, इस दिन की तुमको बधाई है। एक बात मुझे ये कहनी है, जो दिल से जुबां तक आई है। साल भर में सबसे प्यार है तेरे जन्म का এদিকে আমি একটা বেলুনের মধ্যে লজেন ঢুকিয়ে রেখেছিলাম, সেটাকে ফাটিয়ে নিজেই সব কুড়িয়ে নিয়ে চলে এসেছি। কাউকে আর বলিনি যে বেলুনের মধ্যে লজেন আছে, আমি নিজেই নিয়ে আর খুব হাসছে। আর সবাই বলছে নিজে ফাটিয়ে নিজেই সব কুড়িয়ে নিয়েছিস। এদিকে আমার মা মানিকে কোলে নিয়ে রয়েছে, আমার দাদা ভাই